ইচ্ছাটা হয়েছিল আজ থেকে প্রায় 7 বছর আগে, আর সেটা পূরণ করলাম 2023 সালে। মাঝে কেটে গেছে অনেকগুলো সময়, জীবনে বয়ে গেছে কত সুখ আর দুঃখ, তবুও ভেতরে জেদটা একই রয়ে গেছে। আর তাই পূরণ করতেই এবারের সফর উত্তর পূর্ব ভারত। মাঝখানে দীর্ঘ 1 মাসেরও বেশি হয়ে গেছে চ্যানেলে নেই কোনো ট্রাভেলের গল্প, নেই কোনো ট্রেনের ভিডিও। বং লবিয়ানা কি হারিয়ে গেল? একদমই না, বং লবিয়ানা কিন্তু হারিয়ে যায়নি, বরং আরও একটা নতুন ট্রাভেল ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করছি আমার বাড়ি থেকে। বিগত কয়েক বছর ধরেই আমার ইচ্ছা ছিল যে আমি উত্তর পূর্ব ভারতে যাব। তো কোথায় যাব এবং কেনই বা যাচ্ছি সবই তো ভিডিওতে থাকবে। অনেক দূর জার্নি হবে, অনেক দিন ভিডিও আসেনি আমি জানি, তার জন্য সবাই মন খারাপ করে বসে আছো। তো আপাতত কিন্তু ভিডিও নিয়ে আমি চলে এসেছি, মন খারাপ করার একদম দরকার নেই। তো এবারে ভিডিও আসবে। এই বছরটা আমার একটু সমস্যার মধ্যে যাচ্ছি, ভিডিও হয়তো দেরিতে আসবে কিন্তু আসবে, এটুকু বলে দিলাম, ভিডিও আসবে। একটু আগে আমার কাছে মেসেজ এলো আইআরসিটিসি থেকে যে আজকের যে আমার ট্রেন আছে সরাইঘাট এক্সপ্রেস 12345 হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেসে, ওটা ট্রেনটা ডিলে আছে। ওটা 3:55-তে হাওড়া থেকে ছাড়ে, ওটা ছাড়বে 5টার সময় এক্সপেক্টেড। আর এখন দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো ঘর থেকে এখন বেরোবো, খাওয়া দাওয়া করবো আগে। তো অলরেডি এখন ঘড়িতে টাইম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ 2টো বাজে। আজকে আবার বকরি ঈদ আছে, তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম থাকতে পারে। আমার পুরো যে জার্নির ডিটেলসটা থাকবে, হাওড়া থেকে গুয়াহাটির সম্পূর্ণ এই যাত্রার পুরো ডিটেলস থাকছে। তারপরে আমি গুয়াহাটিতে গিয়ে কোথায় যাব, কোথায় কি ঘুরবো বা কেনই বা যাচ্ছি, সম্পূর্ণ কিন্তু এই টোটাল গুয়াহাটি সিরিজ বলতে পারো, এই সিরিজে কিন্তু থাকবে। আর আমি কিন্তু অলরেডি কিন্তু পুজোর প্ল্যান কিন্তু করে ফেলেছি। পুজোর প্ল্যান কিন্তু আমার একদম সাকসেসফুল হয়ে গেছে। পুজোয় কোথায় যাব, কবে যাব, তখনই কিন্তু আমি বলবো, এখন বলছি না। তো চলো দেখা হচ্ছে হাওড়া স্টেশনে গিয়ে। ততক্ষণ আমি খাওয়া দাওয়া করে আসি। হাতে ভাতের থালা চলে এসছে, বিশেষ কিছুই নেই, ডাল আছে, ভাত, আর এখানে আছে আলুর দম, আর এই একটা বড় অমলেট। এই দিয়েই খাবো এখন। খেয়ে দে হাওড়ার উদ্দেশ্যে বেরোবো। চলো আগে চটপট খেয়ে নিই। খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি, এবারেই বেরোনোর পালা। ঘড়িতে কিন্তু এখন বাজে দেখতে পাচ্ছ পাক্কা 2:30, আর এখন বেরোবো। আর বাইরে কিন্তু বেশ এই বর্ষাকালেও কিন্তু আজকে ভালো রোদ উঠেছে, এটা আমার হয়তো সৌভাগ্য, যাই হোক। তো চলো এবার বেরোবো। বাসে যাই কি ট্যাক্সিতে যাই, রাস্তায় বেরিয়েই সেটা তোমাদেরকে আপডেট দিচ্ছি। আর রাস্তায় সেরকম বিশেষ কিছু একটা কথা বলবো না, বা কিছু হয়তো নাও দেখাতে পারি। রাস্তায় কি আর দেখাবো, যা দেখাবো কিন্তু তোমাদের হাওড়া স্টেশনের পর থেকে। হাওড়া থেকে গুয়াহাটির এই জার্নি এখন থেকে শুরু হচ্ছে। চলো বাড়ি থেকে এবার বেরোনো যাক। তো ফাইনালি কিন্তু দীর্ঘ 1 মাসের অপেক্ষার অবসানের পর কিন্তু আবারও চলে এসেছি আমার শহরের প্রিয় হাওড়া স্টেশনে। বাসে করে আসলাম, যেটা তোমাদেরকে দেখালাম। তো এবার হাওড়া স্টেশনে এসেছি। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে 3টে বাজতে 5 মিনিট বাকি। চলো আগে হাওড়া স্টেশনের ভেতরে প্রবেশ করি। এখানে প্রচুর ক্রাউড দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু বকরি ঈদের জন্য কিন্তু আমার যত সম্ভব মনে হচ্ছে খানিকটা কিন্তু ফাঁকাই রয়েছে, তবুও লোকজন রয়েছে এখন হাওড়া স্টেশনে।
এবার হাওড়া স্টেশনের ভেতরে ঢুকে দেখি যে কেন ট্রেন লেট আছে। যদিও ট্রেনের লেটের কারণ আমি ধরতে পারবো না, তো সমস্তটা তোমাদেরকে হাওড়া স্টেশনের ভেতরে আমি ঢুকে দেখাচ্ছি। চলো আগে স্টেশনের ভেতরে ঢুকি, তারপর দেখা যাক। ওখানে দেখতেই পাচ্ছ আমাদের সরাইঘাট এক্সপ্রেস 5টার সময় ছাড়বে। পরবর্তীতে সময় দেওয়া আছে, রিশিডিউল টাইম করা আছে, মানে 3:55 পরিবর্তে বিকেল 5টার সময় ছাড়বে। এখন কোন প্ল্যাটফর্মে ছাড়বে সেটা কিন্তু এখনো দেয়নি। হাতে সময় থাকার কারণে এই প্রথমবার ব্যবহার করলাম হাওড়া স্টেশনের ফুড প্লাজার পাশে এক্সিকিউটিভ লাউঞ্জ। ভেতরে ঢুকে কাউন্টারে আপনাকে বলতে হবে আপনি কতক্ষণ অপেক্ষা করবেন। প্রতি ঘন্টায় একজনের জন্য 50 টাকা করে দিতে হবে। এছাড়াও একটা কনফারেন্স রুম আছে, যেটায় 6 জনের জন্য প্রতি ঘন্টায় 400 টাকা করে ধার্য করা হবে। যেহেতু আমাদের ট্রেন ছাড়তে দেরি আছে, 5টার সময় দেখালাম তোমাদেরকে বোর্ডে যে আমাদের ট্রেন ছাড়বে 5টার সময়, তো হাতে এখনও আমার কাছে কিন্তু অনেকটাই সময় আছে। মোটামুটি ধরে রাখো প্রায় কিন্তু 1.5 ঘন্টা সময় আছে। তো আগের বারে যখন আমি গয়া গিয়েছিলাম তখন তোমাদেরকে দেখেছিলাম যে ফ্রি অফ কস্টে ওয়েটিং রুমে ওখানে তোমাদের অপেক্ষা করার। তো এইবারে যেহেতু আমার কাছে হাতে অনেকটা সময় আছে, এখন ঘড়িতে যেটা সময় হচ্ছে, ঘড়িতে এখন সময় কিন্তু 3:30। আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনের এক্সিকিউটিভ লাউঞ্জে। এখানে ঘন্টা প্রতি কিন্তু 50 টাকা করে নেয়। ভেতরের অ্যাটমসফিয়ারটা কিন্তু দারুণ, মানে সুন্দর অ্যাটমসফিয়ার। তো একদম দেখতেই পাচ্ছ এখানে তো সোফা একদম, আর ভেতরে কিন্তু একটা ছোট্ট মিয়মোরের আর কোয়ালিটি ওয়ালসের একটা কাউন্টার রয়েছে। আর এখানে যদি কেউ থাকতে চাও, ডরমিটারি রুমের ব্যবস্থা আছে, প্লাস এখানে সিঙ্গেল রুম নিলে সিঙ্গেল রুমের ব্যবস্থা আছে। আর এখানে একটা কনফারেন্স রুমও আছে, যেটা আলাদা করে বুক করতে হয়। তো এখানেই এখন 4:22, 3:22-এ ঢুকেছি, 4:22 অবধি অপেক্ষা করব। তারপরে আমার ট্রেনের সময় দেখাচ্ছে যেটা 5টা। ঘড়িতে কিন্তু এখন সময় হয়ে গেছে 4:10। তো আমাদের ট্রেন এই মুহূর্তে জাস্ট দিল 8 নম্বর প্ল্যাটফর্মে, 1 2 3 4 5 হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস। তো এখনও দেখতে পাচ্ছ এখানে, এই হচ্ছে আমার পেছনে 8 নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিন্তু ট্রেন এখনও ঢোকেনি। চলো, আমার কামরা পড়েছে একদম প্রথমের দিকে S3, আর সিট হচ্ছে সাইড লোয়ার 79। চলো যাওয়া যাক আগে। অলরেডি এখানে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেছে। এই যে আমার পেছনে কিন্তু ট্রেন ঢুকছে। আমার কামরা কিন্তু হচ্ছে S3, যেটা ইঞ্জিনের পরে যেটা আসবে, দুটো জেনারেল কামরা আসবে। তারপরে হচ্ছে S1, S2 থেকে একেবারে S9, তারপরে প্যান্ট্রি কোচ, তারপরে আছে সব এসি কামরাগুলো। আগে চলো কামরায় উঠি, তারপরে সিটে বসে বাকি সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। চলো, প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে গেছে আর আমি চলে এসেছি আমার কামরার সামনে। এই হচ্ছে এখানে সম্ভবত S3 কোচ আমার কথা। তো ফাইনালি S3 কোচে 79 সিট নাম্বার সাইড লোয়ারে বসে পড়েছি। তো এখানে আস্তে আস্তে যেটা থেকে গন্ডগোল হয়ে, আমার পাশে যে সিট আছে ওনাদের অ্যাকচুয়ালি আজকের ডেট থেকে পরের মাসে টিকিট ছিল। তো ওনারা আজকে এসে পড়েছে। জাস্ট দুজনের মধ্যে ওনাদের এটাই কনফার্ম হচ্ছে না যে সিটটা কার। তো এদিকে যে ডেটটাই ভুল আছে সেটা ওনারা কিন্তু খেয়াল করেনি। যাই হোক, ছোটোখাটো মিস্টেক হতেই পারে, কিন্তু এটা কিন্তু বড় মিস্টেক। আর এই মুহূর্তে ঘড়িতে কিন্তু সময় হয়ে গেছে 5:10। আমাদের ট্রেন ছাড়বে কিন্তু একদম 5টা। ট্রেন কিন্তু অলরেডি 1 ঘন্টা 5 মিনিট দেরিতে ছাড়ছে। তো দেখা যাক কোথাও কি ট্রেন মেকআপ দিতে পারে কিনা।
চলো আবার যখন ট্রেন ছাড়বে তখন তোমাদের সাথে আবার কথা হবে। আর এই হচ্ছে 8 নম্বরের প্ল্যাটফর্ম হাওড়া স্টেশনে। আবার সিট রয়েছে সাইড লোয়ার 79। আর এখানে কিন্তু বেসিনও আছে আর আয়না তো আছেই। আর এখানে কিন্তু একটা গার্বেজের জায়গাও রয়েছে। ওয়াশরুম দুটো ভ্যাকেন্ট রয়েছে যার জন্য আমি দেখাতে পারছি না। ওয়াশরুম দুটো ফাঁকা হোক তারপরে আমি তোমাদের ওয়াশরুম দুটো দেখাচ্ছি। ট্রেন ছাড়তে এখনো কিন্তু 8 মিনিট বাকি আছে। চলো ট্রেন ছাড়ুক আগে। ওয়েদার কিন্তু দারুণ, খুব বেশি একটা গরম নেই, একদমই হাওয়া দিচ্ছে, একদম হাওয়া। তোমাদেরকে একবার দুটো ওয়াশরুমের কন্ডিশন একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে ওয়াশরুমের কন্ডিশন, জল আছে। আর এটা কিন্তু নর্মাল ওয়াশরুম, মিস্টার আমি আর দেখাচ্ছি না। এই হচ্ছে একটা ওয়াশরুম, জল পড়ছে, মোটামুটি পরিষ্কার। আর এখানে কিন্তু পুশ বাটন আছে, ফ্ল্যাশ কিন্তু হচ্ছে, কাজ করছে সবই ঠিকঠাক। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে 4:55। আমাদের ট্রেন ছাড়লো কিন্তু 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে। টাটা হাওড়া, আপাতত 3 দিনের জন্য কলকাতাকে গুড বাই। তো আমাদের এই ট্রেনের পরবর্তী স্টেশন কিন্তু হচ্ছে বর্ধমান স্টেশন। এটা এই মুহূর্তে দেখাচ্ছে 6:08 কিন্তু পৌঁছাবে। তো হাওড়া থেকে অলরেডি কিন্তু আমাদের ট্রেন ছেড়েই দিয়েছে, দেখতে পাচ্ছ। বেশ সুন্দর একটা লম্বা জার্নি হবে। এবারে কিন্তু আমার জার্নি কিন্তু নর্থ ইস্ট, ফাইনালি অনেক দিন পরে কিন্তু একটা পাহাড়ের জার্নি হতে চলেছে। তো আমাদের পরবর্তী কিন্তু বর্ধমান। 93 কিলোমিটার জার্নি করার পর আমরা পৌঁছে যাবো মিহিদানা সীতাভোগের শহর বর্ধমান, যেটা আমাদের সময় এখানে দেখাচ্ছে 6:09। চলো একটু জার্নি হোক, তারপর টুকটাক খাওয়া দাওয়া হবে, যেহেতু লম্বা সফর আছে। বেশ জার্নিটা ভালোই হবে আশা করি। চলো এখন আপাতত কিছু ট্রেনের তোমরা শর্ট দেখো, এনজয় করো। দেরিতে ট্রেন ছাড়লেও পরিষ্কারের দিক থেকে খুবই যত্ন করে কাজ করছেন সরাইঘাটের কর্মচারীরা। এই মুহূর্তে কিন্তু ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 5:30। আমরা বারুইপাড়া ক্রস করলাম। দিনের আলো কিন্তু প্রায় ঘুরে এলো, তারপরে সন্ধ্যে হয়ে আসবে। বাইরের মানে দৃশ্য সেরকম যাবে না। এরপরে তোমাদের সাথে কথা হবে বিভিন্ন স্টেশনে, যেখানে যেখানে ট্রেন সামনে আমাদের হল্ট আছে। এরপরে আমাদের ট্রেনের হল্ট কিন্তু হচ্ছে বর্ধমান। তো সুন্দর জার্নি হচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে এই গুয়াহাটি যাবো। অ্যাটলিস্ট এটা তো পুরো একটা লম্বা সিরিজ হবে না, জাস্ট গুয়াহাটিতে আমি যাবো একটা কাজের জন্য। কাজ মানে একটা ট্যুর পারপাসে। অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এখানে যাবো, ঘুরতে যাবো। যাই হোক, সেই আশাটা কিন্তু অনেকদিন পরে পূরণ হচ্ছে আমার। এটা সত্যি খুব ভালো লাগছে। আপাতত আমাদের ট্রেন কিন্তু বারুইপাড়া ক্রস করবে। ভালো লাগছে, ট্রেনের জার্নিটা দারুণ দুর্দান্ত লাগছে, খুব এনজয় করছি। মন খুলে একদম এই ওয়েদার জাস্ট ফাটাফাটি। 1995 সালের 6ই জুলাই
দীর্ঘ 28 বছর ধরে সপ্তাহে 7 দিন এই ট্রেন পরিষেবা দিয়ে চলেছে ভারতীয় রেলে। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে 5:45 আর এখানে সিগন্যাল রেড হয়ে আছে। আমাদের ট্রেন এখানে দাঁড়ানোর কথা নয়, এখানে দাঁড়িয়ে আছে কামারকুণ্ডু স্টেশনে। 3 নম্বর স্টেশন দিয়ে কোনো একটা থ্রু ট্রেন পাস করবে, যার জন্য আমাদের এই গাড়িটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই লাইন দিয়েই আসবে এখান দিয়ে। चावले चाय सिंगारा। দীর্ঘ এই যাত্রাপথে যতটা দরকার তথ্য ততটাই দরকার খাওয়া দাওয়াও, আর তাই মিষ্টি দই দিয়েই যাত্রা শুরু করলাম। সপ্তাহে প্রতিদিন হাওড়া থেকে দুপুর 3:55 ছেড়ে পরের দিন সকাল 10:05 999 কিলোমিটার যাত্রা করার পর এই ট্রেনটি পৌঁছায় গুয়াহাটি স্টেশন। সময় লাগবে 18 ঘন্টা 10 মিনিট। আমার ঘড়িতে এখন কিন্তু টাইম হয়ে গেছে 6:08। এখনও কিন্তু আমাদের ট্রেন কিন্তু বর্ধমান স্টেশন ঢোকেনি। দেখাচ্ছে 6:44, মানে প্রায় 6:45টার সময় বর্ধমান স্টেশন ঢুকবে। জানি না, এখন প্রথম হল স্টেশনেই পৌঁছাতে পারলাম না, কি হবে এই ট্রেনের জানি না। বলছে তো এই ট্রেন কোনো সময় লেট করে না, যদিও আজকে ট্রেনটা এসছেই লেটে, তার কারণে ট্রেনটা আজকে ছাড়তেও লেট করেছে এবং সব জায়গাতে প্রায় দাঁড়িয়ে যাচ্ছে। তেমনি ভালো ট্রেনই, যখন চলছে ভালোই চলছে, কিন্তু যখন দাঁড়াচ্ছে দাঁড়িয়েই যাচ্ছে। চলো বর্ধমান পৌঁছে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মশাই দেখুন একবার অবস্থাটা দেখুন, কলকাতা থেকে ছাড়লেও যখন ট্রেন হাওড়ায় তখন কিন্তু ঠিকঠাক ছিল ওয়েদার, এখন বর্ধমানে পুরো বৃষ্টি নিয়ে কিন্তু আমরা ঢুকলাম, আর এদিক ওদিক মানুষে কিন্তু হুড়োহুড়ি করছে। এই হচ্ছে বৃষ্টি ভেজা বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। টিটি সাহেব কিন্তু চা খাচ্ছেন এখানে, দেখতে পেলেই একদম ফাইন করবে। একদম তুমুল জোরে মনে হচ্ছে বৃষ্টি আসবে। আমাদের বর্ধমানে ঢোকার কথা ছিল 5:02, এখন সময় হয়ে গেছে 6:39। তো এখানে 2 মিনিটের হল্ট আছে, 2 মিনিট পরেই কিন্তু আমাদের ট্রেন আবার ছেড়ে দেবে পরবর্তী স্টেশন বোলপুরের উদ্দেশ্যে। তো বৃষ্টিকে সাথে নিয়েই কিন্তু আমরা চলে এসেছি এখন বোলপুর স্টেশনে। বোলপুরে এখন আমাদের গাড়ি ঢুকেছে ঠিক 7:32-এ। গাড়ি কিন্তু প্রায় মানে অনেকটাই লেটে চলছে গাড়ি এখানে। আর এই হচ্ছে বোলপুরের প্ল্যাটফর্ম, তোমাদের দেখাচ্ছি। দেখো বৃষ্টি মোটামুটি হচ্ছে, খুব একটা জোরে নয়। এই হচ্ছে বৃষ্টি ভেজা বোলপুর স্টেশন। বৃষ্টির জন্য সেরকম একটা বাইরে বেরোচ্ছি না। ঘড়িতে এখন টাইম হচ্ছে 7:34। সময় থেকে আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টা 50 মিনিট দেরিতে এই মুহূর্তে ঢুকলো হচ্ছে রামপুরহাট জংশনে। আর এই হচ্ছে রামপুরহাট জংশন। আর আমি কিন্তু ইতিমধ্যে অলরেডি কিন্তু রাত্রের যে ডিনার আছে সেই ডিনারটা কিন্তু অর্ডার করে দিয়েছি, সেটা মালদা থেকে আমি পিক করব। রাত্রে কি ডিনারে নিচ্ছি সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো আপাতত বর্ধমানের পর থেকে এখন অবধি সব স্টেশনেই প্রায় আমি বৃষ্টি পেয়েছি, আর এখানেও কিন্তু সেটা হচ্ছে। রামপুরহাটেও কিন্তু বৃষ্টি হচ্ছে এখানে, যেটা দেখতে পাচ্ছি আমি। তো দেখা যাক, মোটামুটি কলকাতা থেকে বৃষ্টি ছাড়া শুরু করেছি, আর বর্ধমানের পর থেকে কিন্তু পুরো বৃষ্টি নিয়েই চলছি আপাতত। এর পরের স্টেশন কিন্তু আমাদের মালদায় দাঁড়াবে আমাদের গাড়ি। ট্রেন কিন্তু প্রায় 2 ঘন্টা মতো লেট চলছে। চলো এরপরে আবার মালদায় গিয়ে তোমাদের সাথে কথা হবে।
রাত্রি 10:40। আর আমাদের ট্রেন কিন্তু এখন এসে থেমেছে নিউ ফারাক্কা জংশন। তো এখানে ট্রেন ঢোকার সময় ছিল 8:38-এ, আর এখন সময় হয়ে গেছে 10:42। আর আমাদের ট্রেন 2 মিনিট ওয়েট করে নিউ ফারাক্কা জংশন থেকে ছেড়ে দিচ্ছে। তো এখানে হয়ে গেছে একটা সমস্যা, হচ্ছে আমি খাবার অর্ডার করেছিলাম মালদা জাংশনে, যেটা আমার যাওয়ার কথা ছিল। যেহেতু ট্রেনটা লেট ছিল সেহেতু তো আমি খাবারটা হয়তো পাবো না। আর রাত্রিবেলা এখানে আমার সত্যি কথা ট্রেনের খাবার একদমই পছন্দ হয় না। যদিও বা বিরিয়ানি হলে খাওয়া যেত, কিন্তু ট্রেনে বিরিয়ানি পাওয়া যাচ্ছে না, শেষ হয়ে গেছে, 11:30 বাজে। তো এখন দেখা যাক কী খাওয়া যায় ট্রেনে। যদিও আমি ট্রেনে টিফিন করেছি, দরকার হবে না, তবু একটু রাত্রের খাবার না হলে কেমনই একটা লাগে। এখন দেখা যাক, ট্রেন কিন্তু নিউ ফারাক্কা জংশন ছেড়ে দিতে। খাবার আসবে কি আসবে না এই উৎকণ্ঠায় না থেকে ততক্ষণ ফারাক্কা ব্রিজে উঠলাম। বলে রাখা ভালো, গঙ্গা নদীর উপর অবস্থিত এই ব্রিজ মালদা এবং মুর্শিদাবাদ দুটো জেলাকে একত্র করে। 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে। সেই বছর 21শে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। দীর্ঘ 7,350 ফুট এই ব্রিজ টপকাতে একটা ট্রেনের মোটামুটি সময় লাগে 4 মিনিট মতো। যেটা সবথেকে ভালো লাগলো যে এদের কিন্তু সার্ভিস কিন্তু খুব ভালো। আমি দাঁড়িয়েছিলাম গেটে, তো সঙ্গে সঙ্গে একটা নীল জামা পরা ছেলে এসে কিন্তু আমার রাত্রিবেলা ডিনার কিন্তু দিয়ে গেল। এবার তোমাদেরকে দেখাই আমার ডিনারে কি আছে। এই হচ্ছে আমার রাত্রের ডিনার, মিক্স চাউমিন, সুন্দর বেশ সস দিয়েছে, আর এখানে একটা স্যালাডও দিয়েছে। এবার খেয়ে দেখতে হবে যে কোয়ালিটিটা কিরকম আছে। তো খাবার খেয়ে কিন্তু আমি খুব হ্যাপি। আগে খাওয়া দাওয়া করিনি। আর এই হচ্ছে মালদা জাংশন, মালদাতে মালদা টাউন। মালদাতে এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে, প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মের মধ্যেই কিন্তু আম বিক্রি হচ্ছে। আমি কেনার চেষ্টা করলাম, যাই হোক নিই আমি, এখন চটপট খেয়ে নিই। রাত্রির সময় হয়ে গেছে 11:15। একদম প্রচুর খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়বো, আবার সকালবেলা তোমাদের সাথে দেখা হবে। চলো খাওয়া দাওয়াটা করে তারপর তোমাদের সাথে কথা হবে। রাত তখন 11:38, সবাই কামরায় প্রায় নাক ডাকছে, আর আমিও দেরি না করে ঘুমানোর চেষ্টা করলাম। কিন্তু ওই যে ঘুম কি আর এমনি আসে? একবার জানলা দিয়ে দেখি, আরেকবার দরজার ধারে দাঁড়াই, এই করতে করতে চলে এলো বাঙালির নর্থ বেঙ্গল ঘুরতে আসার একমাত্র স্টেশন, নিউ জলপাইগুড়ি স্টেশন। পরের দিন সকাল 6টা, প্রায় 3 ঘন্টা মোটামুটি ঘুমানোর পর চোখ খুলে দেখলাম ততক্ষণে প্রবেশ করেছি সবুজের রাজ্যে, মানে আসামে। 1 কাপ কফি দিয়ে দিনটা শুরু করলাম। গঠনগত দিক থেকে এই ট্রেনে রয়েছে 18টা কামরা, তার মধ্যে 2টি জেনারেল কামরা, 9টা স্লিপার ক্লাস কামরা যার ভাড়া জনপ্রতি 520 টাকা, একটা ফার্স্ট এসি কামরা যার ভাড়া জনপ্রতি 3275 টাকা, একটা এসি 2 টায়ার কামরা যার ভাড়া জনপ্রতি 1940 টাকা এবং 5টা এসি 3 টায়ার কামরা যার ভাড়া জনপ্রতি 1365 টাকা।
হাওড়া থেকে 815 কিলোমিটার জার্নি করার পর এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি আসামের নিউ বঙ্গাইগাঁও জংশনে। এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে 2 মিনিট। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন কিন্তু 50 মিনিট দেরিতে চলছে। যদিও রাত্রিবেলা এটা প্রায় 1 ঘন্টা 50 মিনিট দেরিতে চলছিল, এখন কিন্তু ট্রেন কিন্তু তার অনেকটাই সময় কিন্তু মানে করে ফেলেছে, মেকআপ করে ফেলেছে। তো এর পরবর্তী আমাদের স্টেশন হচ্ছে কামাখ্যা জংশন, যেটা এখান থেকে প্রায় কিন্তু 150 কিলোমিটারের ওপরে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 7:19, আর এর পরবর্তী স্টেশন কিন্তু হচ্ছে আমাদের কামাখ্যা জংশন। তা তোমাদের সাথে কামাখ্যা জংশনে গিয়ে আবার দেখা হচ্ছে। এর কামাখ্যার পরেই কিন্তু হচ্ছে গুয়াহাটি জংশন, যেখানে কিন্তু এই ট্রেনের লাস্ট স্টপেজ, এবং সেখানে আমরা নেমে যাব। চলো আবার কামাখ্যা গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই হচ্ছে নিউ বঙ্গাইগাঁও জংশনের প্ল্যাটফর্ম 1A, আর এখানেই দাঁড়িয়ে আছে আমাদের সরাইঘাট এক্সপ্রেস। চলার পথে আসামের এই সবুজ প্রকৃতি সত্যি মনকে মনোমুগ্ধ করেছিল। শুধু একটাই কথা মাথায় আসছিল, আসামে আগে কেন আসিনি। নিউ বঙ্গাইগাঁও জংশন ছাড়ার 45 মিনিট পরে এলো আসামের সবথেকে বড় নদী ব্রহ্মপুত্র। এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ এই নদী ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এজন্য একে ব্রহ্মপুত্র নদও বলা হয়। এর আগে নাম ছিল লৌহিত্য। ব্রহ্মপুত্রের উৎপত্তি হিমালয় পর্বতমালার কৈলাস শৃঙ্গের নিকট জিমা ইয়াংজং হিমবাহে, যা তিব্বতের পশ্চিমাঞ্চলে অবস্থিত। জাংপো নামে তিব্বতের পূর্ব দিকে প্রবাহিত হয়ে এটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করে যখন এর নাম হয়ে যায় সিয়াং বা শিয়ং, তারপর আসামের উপর দিয়ে দিহাং নামে বয়ে যাওয়ার সময় এতে দিবং এবং লোহিত নামে আরও 2টি বড় নদী যোগ দেয়, এবং তখন সমতলে এসে চওড়া হয়ে এর নাম হয় ব্রহ্মপুত্র। এরপর সেরে নিলাম সকালের জলখাবার। এই ট্রেনে প্রচুর খাবার নিয়ে ওঠে হকাররা, চাইলে মন মতন খাবার আপনি পেয়ে যেতে পারেন। সময় এখন ঘড়িতে 8:35। আমরা এই মুহূর্তে ক্রস করলাম আসামের রংচলি স্টেশন। কামাখ্যা পৌঁছাতে এখনও 83 কিলোমিটার জার্নি করতে হবে। বাইরের প্রাকৃতিক দৃশ্য তো জাস্ট বলার মতো না, তোমাদেরকে দেখাচ্ছি মুহূর্তগুলো। দারুণ দৃশ্য, শুধু উপভোগ করছি জার্নিটাকে। ইনফরমেশান তো থাকছেই এই জার্নিতে, প্লাস দারুণ জার্নি হচ্ছে। মানে বঙ্গাইগাঁও জংশন ছাড়ার পরে আশপাশের প্রকৃতি পুরো চেঞ্জ হয়ে গেছে, পাল্টে গেছে। এখন আমাদের কামাখ্যা পৌঁছাতে 83 কিলোমিটার জার্নি করতে হবে। চলো আগে কামাখ্যা পৌঁছাই, আর ট্রেনে টুকটাক খাওয়া দাওয়া করছি। একটু আমি পুরি সবজি খেলাম, এটাই আমার সকালবেলা ব্রেকফাস্ট হলো। এরপরে গুয়াহাটি পৌঁছে দেখি আজকে কী করা যায়, কোথায় যাওয়া যায়, ঘোরা যায়, ওয়েদার ফোরকাস্ট কীরকম দেয় তার উপর ডিপেন্ড করছে সেটা। চলো জায়গায় গিয়ে বসি এখন, আর ট্রেনের জার্নিটা তোমরা উপভোগ করো। হাওড়া থেকে গুয়াহাটি এই যাত্রাপথে পড়বে মোট 13টা হল স্টেশন এবং 151টা ইন্টারমিডিয়েট স্টেশন, এবং ট্রেনে রয়েছে প্যান্ট্রিকার পরিষেবা, অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিং পরিষেবা।
থেকে 990 কিলোমিটার যাত্রা করার পর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে কামাখ্যা স্টেশন। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে 10:32। তো এর পরবর্তী স্টেশন কিন্তু হচ্ছে আমাদের গুয়াহাটি জংশন। তো গুয়াহাটি জংশনে আর 7 কিলোমিটার যাত্রা করার পরেই কিন্তু আমাদের পৌঁছে যাব আমি আমার ফাইনাল ডেস্টিনেশনে। তো এটা হচ্ছে কামাখ্যা স্টেশনের বাইরে, দেখতেই পাচ্ছ এটা। তো চলো গুয়াহাটি পৌঁছে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা কামাখ্যা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। নির্ধারিত সময় থেকে প্রায় 50 মিনিট দেরিতে সকাল 10:55 আমাদের ট্রেন ঢুকলো গুয়াহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এবং 1 নম্বর প্ল্যাটফর্মেরই ওভারব্রিজ পার হয়ে পল্টন বাজার যাওয়ার রাস্তা ধরলাম, যেটা মাত্র 200 মিটার দূরে। তো ফাইনালি কলকাতা থেকে 997 কিলোমিটার জার্নি করে আমি এই মুহূর্তে চলে এসেছি গুয়াহাটি স্টেশনের একদম কাছে আমার হোটেলে, হোটেল সুখমণি। তো হোটেলের রিভিউটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। নাহলে চলো তোমাদের হোটেলের মানে যে আমার ছোট্ট যে রুমটা আছে, একজনের জন্যই রুম, যেহেতু আমি একাই এসেছি, রুমটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই হোটেল সুখমণির রুমটা কিরকম। তো জার্নি ভালোই ছিল, ট্রেনটা কিন্তু ভালো বেশ মেকআপ করেছে। যতটা দেরি ছিল, ট্রেনটা দেরিতে রান করছিল প্রায় 1 ঘন্টা 50 মিনিট, সেখানে 1 ঘন্টা মেকআপ করে 50 মিনিট দেরিতে কিন্তু আমাদের ট্রেন ঢুকেছে। এমনি জার্নি ঠিকঠাকই ছিল, কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক। চলো এবার রুমের এটা দেখিয়ে দেয় একবার তোমাদেরকে। এই হচ্ছে হোটেলের করিডোরটা, 115 নম্বর রুম আমার। আমার একার জন্য রুম, পাখা টাকাও চলছে, কোনো অসুবিধা নেই। আর এখানে একটা সিঙ্গেল খাট আছে, আর এই একটা চেয়ার দিয়েছে বসার। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে ইন্ডিয়ান ওয়াশরুম, এদিকে বেসিন, বালতি, মগ সবই আছে ঠিকঠাক। তো তোমাদেরকে দেখালাম, এটাই হচ্ছে কিন্তু আমার হোটেল। এখানে আমি আজকে পুরো দিন থাকছি, আর হচ্ছে তোমার কালকে রাত্রিবেলা অবধি থাকবো, কেন কালকে রাত্রি 10:50 নাগাদ আমার ট্রেন আছে আবার ফিরে যাওয়ার। তো আজকের এই জার্নিটা হাওড়া থেকে গুয়াহাটির যে জার্নি কেমন লাগলো, অনেক দিন পর একটা ট্রেন জার্নি হলো, সুন্দর। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।